এটা আমার বাগানের সব থেকে পুরনো চন্দ্রমল্লিকা গাছ। দেখুন, গাছটা কোনো যত্ন আমি করি না, গাছটার মধ্যে জাস্ট জাস্ট গাছটাকে রেখেছি, ছোটো ছোটো কুড়িয়ে এসছে। তো গাছটা আমি অত যত্ন না করে দেখি গাছটার মানে এত সুন্দর গ্রোথ, আমি এত সুন্দর গ্রোথ কোনোদিনও দেখিনি। গাছটার ফুলগুলো দেখুন, চন্দ্রমল্লিকা দেখতেও খুব অপূর্ব লাগে, যাই তাই বলুন চন্দ্রমল্লিকা দেখতে খুব সুন্দর লাগে। আর যদি বাগানে একটা চন্দ্রমল্লিকা গাছ না থাকে তাহলে বাগানটা ঠিক খেলে না। সেই গাছ এটার কথাই বলছি, 2019 সালে গাছটা কেনা ছিল। তো গাছটার মধ্যে জাস্ট হালকা খোল জল দিয়েছিলাম, হালকা সালফেট, হালকা এরকম একটা সার দিয়েছিলাম, রাসায়নিক সার, আর একটু সপ্তাহে দুবার বা একবার খোল জল দিই। তো গাছটার ফুলগুলো দেখুন, মানে যেমন হচ্ছে হালকা যত্নে এত ফুল, যত্ন করলে মানে আরও ফুল দিত। চন্দ্রমল্লিকা গাছ আমার আরও সত্যিই কোমর হেভি লাগে গাছটা, চন্দ্রমল্লিকা দেখুন গাছটা পুরো ফুলে ভরে গেছে। বিনা যত্নে চন্দ্রমল্লিকা এত আমাদের দেখায়, সত্যি খুব ভালো লাগছে।